হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে তাহামুনিকে স্কুলে দেওয়ার জন্য এসেছিলাম। তো ওকে আমি ক্লাসরুমে বসিয়ে রেখে বাসায় যাব ভেবে স্কুল থেকে বের হয়েছিলাম। তো সেই সময় আমার একটা ফোন আসে, তো ফোনটা রিসিভ করার জন্যই আমি স্কুলের মাঠের দিকে এসেছিলাম। তো এইখানে একটা গাছের নিচে বসার জন্য জায়গা করে দেওয়া আছে। তো এদিকে আসার পর দেখলাম যে অনেকগুলো লোক একসাথে বসে আছে এবং এই পাখিটিকে নিয়ে তারা কথা বলছে। তো আমি এদিকে এগিয়ে আসলাম, আসার পর দেখলাম এই পাখিটিকে। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব এই পাখিটির বিষয়ে। তো এটি কিন্তু আমাদের সকলেরই পরিচিত একটি পাখি, শালিক পাখি। এই পাখিটিকে সচরাচর আমরা সব জায়গায় দেখতে পাই। তো এটি কিন্তু কোনো ময়না পাখিও নয়, টিয়া পাখিও নয়। আমরা সবাই জানি ময়না পাখি এবং টিয়া পাখি খুব ভালোভাবে পোষ মানে এবং ময়না পাখি কিন্তু কথাও বলতে পারে। তো এটি হচ্ছে শালিক পাখি। তো এই শালিক পাখিটি কিভাবে পোষ মেনেছে এবং এটাকে যে লালন পালন করে তার কথা সে কিভাবে মানে এবং শোনে, সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই তো পাখিটি কিন্তু এই যে উনি পালন করে, তো ওনার কথা শুনে পাখিটি কিন্তু ওনার হাতে চলে আসলো। তো উনি এই পাখিটির নাম রেখেছে ময়না। যেহেতু এটি ময়না পাখি নয়, তারপরও ইনি শখ করে এই পাখিটির নাম ময়না রেখেছে। তো উনি যখন ময়না বলে পাখিটিকে ডাক দেয় তো পাখিটি কিন্তু শোনে। এই যে খোলা আকাশের নিচে চারিদিকে কিন্তু অনেক গাছপালা রয়েছে। তো পাখিটি এমনভাবে পোষ মেনেছে যে পাখিটি কিন্তু কোনো গাছের ডালে বা কোথাও উড়ে যাচ্ছে না। এই মহিলাটি যেখানে থাকে বা যেখানে বসে থাকে পাখিটিও কিন্তু সেখানেই থাকে। এই যে এখানে কিন্তু আশেপাশে অনেক লোকজন রয়েছে, তারপরও কিন্তু পাখিটি ভয় পেয়ে কোথাও উড়ে যাচ্ছে না বা কোনো গাছের ডালে গিয়েও বসছে না। এই যে মহিলাটি একটি পানের বটা দিল, তো সেটা ও দেখেন কিভাবে করছে। তো মহিলাটির কাছে আমি শুনেছি যে মহিলাটি পান খাক, এটা নাকি পাখিটি পছন্দ করে না। এজন্যই উনি যখনই পান হাতে নেয় তো পাখিটি এরকম করে। এই যে পাখিটি কিন্তু দেখতে চেষ্টা করছে যে পানের ভিতরে আর কি কি আছে। তো মহিলাটি পান খাক, এটা পাখিটা নাকি চায় না। আমি এটা ওনার মুখেই শুনেছি। উনি বলেছে যে উনি যখন বাসায় পান খায় তখনও নাকি পাখিটি এরকমই করে, পানটা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয় এবং দেখার চেষ্টা করে। এই দেখুন পাখিটি কিন্তু মহিলাটির মুখের দিকে মানে মুখের ভিতরে তাকিয়ে আছে, লক্ষ্য করছে যে উনি কি মুখে পান দিয়েছে কিনা। কত সুন্দর করে পাখিটি হাতে বসে আছে। এই যে আশেপাশে এত লোকজন দেখেও কিন্তু পাখিটি ভয় পাচ্ছে না বা কোথাও উড়ে যাচ্ছে না। আমি ওনার কাছে শুনেছি যে পাখিটি নাকি বাসায় দু একটা কথাও বলে, ঠিক ময়না পাখি যেভাবে কথা বলে সেভাবেই নাকি কথা বলে। তো এই পাখিটি উনি অনেক দিন যাবৎ লালন পালন করছে। প্রথম দিকে নাকি এটা ওনার মেয়ে পালতো, তো ওনার মেয়ের কাছ থেকে উনি পাখিটিকে নিয়ে এসেছে। এখন পাখিটি মূলত ওনার কাছেই থাকে। তো এই যে পান খাওয়ার জন্য ওনাকে খুবই বিরক্ত করছে। পাখিটি পান খাক, মহিলাটি সেটি চায় না। তো যে মহিলাটি ছিল মেবি ওনার এটা নাতি, তো ওর হাতে কিন্তু পাখিটি বসেছে। এই যে
বাট আমি কিন্তু অনেকবার পাখিটিকে হাতে নিতে চেয়েছি, বাট পাখিটি আমার হাতে আসেনি বা অন্য কারো হাতেও যাচ্ছে না, শুধু এই ২ জন ছাড়া। আর পাখিটি যেহেতু ওনাদের ফ্যামিলি মেম্বার, এজন্য ওনাদেরকেই অনেক পছন্দ করছে এবং ওনাদের হাতেই থাকছে। দেখুন পাখিটির কিন্তু কোনো ডানা ছাঁটা হয়নি যে উড়তে পারবে না। পাখিটি কিন্তু সম্পূর্ণরূপে উড়তে সক্ষম। কিন্তু তবুও সে কোথাও উড়ে যাচ্ছে না। সে এমনভাবে পোষ মেনেছে। তো উনার নাকি আরো একটি পাখি বাসায় আছে উনার মেয়ের কাছে, যে এরকম